জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মুন্সিগঞ্জের গজারিয়ায় বর্ণাঢ্য র্যালি ও বিশাল আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে কেন্দ্রীয় বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রতনের নেতৃত্বে শোভাযাত্রাটি বের হয়। ভবেরচর বাসস্ট্যান্ড এলাকা থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি লক্ষ্মীপুরা মোড়ে গিয়ে শেষ হয়। এতে অংশ নেয় হাজারো নেতাকর্মী। বক্তারা আসন্ন নির্বাচনে মুন্সিগঞ্জ ৩ আসনে রতনকে প্রার্থী হিসেবে দেখতে চাওয়ার আগ্রহ ব্যক্ত করেন। বিস্তারিত দেখুন মোহাম্মদ রাসেল সরকারের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের গজারিয়ায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কেন্দ্রীয় বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রতনের নেতৃত্বে এক বিশাল আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল ৪টার দিকে উপজেলার ভবেরচর বাসস্ট্যান্ড সংলগ্ন মামামি রেস্টুরেন্টের সামনে থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে লক্ষ্মীপুরা মোড়ে গিয়ে শেষ হয়। এর আগে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর গিয়াসউদ্দিন। সভায় বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সিরাজুল ইসলাম পিন্টু, রফিকুল ইসলাম ভিপি মাসুম, মোহাম্মদ ইশাক আলী, মোহাম্মদ মাসুদ ফারুক, মোজাম্মেল হক মুন্না, সাইদুর রহমান সাইদ, নাজির শিকদার, নুরুল আমিন সরকার, রাসেল দেওয়ান, রাজিয়া সুলতানা আইবি ও মিজানুর রহমান মিজান সহ আরও অনেকে। শোভাযাত্রায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজার নেতাকর্মী অংশ নেন। তারা ঢাক ঢোলের তালে তালে নেচে গিয়ে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শোভাযাত্রায় যোগ দেন। ভবেরচর এলাকা মিছিলের নগরীতে পরিণত হয়। বক্তারা বলেন, মুন্সিগঞ্জ ৩ আসনে মোহাম্মদ কামরুজ্জামান রতনকেই প্রার্থী হিসেবে দেখতে চান তারা এবং বিএনপির আন্দোলনকে বেগবান করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান জানান। সবাই যে একমত, সবাই ধানের শীষের অনুসারী হতে হবে। নেতৃত্বের ক্ষেত্রে অনেককেই পছন্দ হবে বা হবে না, কিন্তু ধানের শীষের প্রশ্নে জাতীয়তাবাদী দল করতে হলে আপনি এই যে এখানে নেতৃত্ব সবাইকে ধানের শীষের এক মুষ্টির পক্ষে তাকে থাকতে হবে। কেউ যদি জাতীয়তাবাদী দলের তারেক রহমানের নির্দেশনাকে প্রত্যক্ষভাবে অমান্য করা হবে। সুতরাং অধৈর্য হয়ে ব্যক্তিগত ক্ষোভ থেকে কোনো আপনার এই ধরনের বিভেদ বা মানি না দলে এবং মুন্সিগঞ্জে কোনো জায়গায় ইনশাআল্লাহ থাকবে না। চ্যানেল A1 হৃদয়ের স্পন্দন।